আচ্ছা, প্রথমত যে অসিলোস্কোপটা আছে এটাকে অন করতে হবে। অন করার পর আমরা যেই সোর্সে আমাদের প্রোবটা লাগাবো সেই সোর্সটাকে আমরা ইন্ডিকেট করে দিতে হবে যে সোর্স কোনটা, চ্যানেল 1, 2, ঠিক আছে। এই যে ট্রিগার মোড আছে এটা অটো, নর্মাল, ভিভিএইচ, আমরা এটা ভিতে রাখবো, ঠিক আছে। এটা হচ্ছে টাইম পার ডেভিয়েশন, এটা হচ্ছে তোর টাইমটা মানে এই দিকটা এটা, আর এটা ভোল্টেজ, সেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিসটা। তো তোকে আগে অ্যাডজাস্ট করে নিতে হবে যে কোনো মাপার আগে, তুই এটা ঘুরায় দেখতে পারিস, ঠিক আছে। টাইম খুব বেশি দিলে এইভাবে যাবে। তো তোকে সর্বপ্রথম যেটা করতে হবে ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশনের জন্য যে আমাদের অসিলোস্কোপের এখানে একটা স্ট্যান্ডার্ড মান দেওয়া আছে। আচ্ছা, তারাই কিছু বলে নি, ধর তোর সিগন্যালটা খুবই তুই ঘোলা দেখতেছিস, ঠিক আছে। এক্ষেত্রে তোর করতে হবে কি ফোকাসটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে যে কোন ফোকাসে তোর এটা সবচেয়ে ভালো তুই দেখতে পাচ্ছিস, ঠিক আছে। যার যার চোখের মাপ তার মতো। তোর ক্যালিব্রেশন এটা লাগাইলি, আচ্ছা এটা ক্যালিব্রেট হয়ে আছে, এখন ডিস্টার্ব করে দিই। আচ্ছা দেখ, এখন দেখা যাচ্ছে না তোর সিগন্যালটা, দেখ সিগন্যালটা উপরে উঠে আসছে অথবা হয়ে গেছে। তো কি ওর পজিশনটা নিচে নামিয়ে নিতে হবে। দেখ পজিশন এটা তুই, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, মানে তোর ভোল্টেজটা তুই পজিশনটা কোথায় করে নিচ্ছিস, এটা হচ্ছে এই বরাবর, আরেকটা আছে তোর পজিশন ডানে বামে, ঠিক আছে। তুই তোরা যেভাবে আমাদের দরকার সেভাবে আমরা অ্যাডজাস্ট করে নেব। তারপর আমরা টাইম পার ডেভিয়েশনটাকে চেক করব। এখন দেখা যাচ্ছে আমাদের সিগন্যালটা উপরে গেছে, সিগন্যালটাকে নিচে আনতে হবে, পজিশন নবটা ঘুরায় নিচে আনতে হবে। হচ্ছে আমাদের অ্যাম্পলিটিউড খুব বেশি হয়ে গেছে, অ্যাম্পলিটিউড এখানে আছে দেখা হচ্ছে 1x আর 10x। 1x যদি থাকে, আমাদের সিগন্যালটা যেটা পাবো আমাদের যদি আমরা খুব বড় ওই ভোল্টেজ মাপতে চাই 220 বা তারও বেশি মাপতে চাই, তখন কী আমি যদি ওইটা 1x থেকে 10x দিই তাহলে এটা 10 গুণ ছোটো হয়ে যাবে, মানে স্কেলিং হবে। আমার পজিশনটা আবার দিলাম, দেখ এটা কাঁপা করতেছে। এইখানে দেখ, এখন এটা হচ্ছে আমাদের ক্যালিব্রেশনের ভোল্টেজ, আমাদের কত 1 মিলি ভোল্ট আছে, 2 মিলি ভোল্ট, আচ্ছা এটা ভোল্টেজে 1 ভোল্ট। আর এইখানে আরেকটা আছে, আচ্ছা এবার দেখাই, দেখ এটা চাপলে কমা বাড়া করতেছে, এটা আমাদের যেরকম দরকার সেই হিসেবে ক্যালিব্রেট করতে হবে। তো নর্মালি এটা কি আমরা হাইস্ট লেভেলে দিয়ে রাখবো, ঠিক আছে। তারপর এখানে একটা আছে সব, এটা কি, এটা হচ্ছে আমরা কতগুলো একসঙ্গে নিতে যাচ্ছে, এটা ক্যালিব্রেশনের জন্য দরকার। আচ্ছা, প্রথমে আমরা ক্যালিব্রেশন করতে, সাপোজ আমরা অ্যাম্পলিটিউডটাকে ক্যালিব্রেশন করি, এখানে লেখা আছে পিক টু পিক 2 ভোল্ট, ঠিক আছে। তো পিক টু পিক 2 ভোল্ট অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। এখন আমাদের এটা অ্যাডজাস্ট হয়ে গেল পিক টু পিক 2 ভোল্ট, মানে হচ্ছে এখানে বলা আছে ভোল্টেজ পার ডেভিয়েশন, হ্যাঁ। এখানে 0.5 আছে, আচ্ছা হবে না, 1 দিয়ে করতে হবে। আচ্ছা, পিক টু পিক 2 ভোল্ট, এটা একটু সে মানে কাপাকাপি করতেছে, এটা ঠিক করতেছে। এখন দেখা হচ্ছে তারপর ফ্রিকোয়েন্সি কত দেওয়া আছে, হচ্ছে 1 কিলো হার্টজ। তার মানে কি আমরা যদি 1 দেই, ওয়ান কিলো হার্টজ হইলে তো কী হবে, ফ্রিকোয়েন্সি কী হবে, এটা সবসময় যেটা আছে এটা সর্বোচ্চ আমরা হাইয়েস্ট দিয়ে রাখবো। দেখো রেস্তোরাঁ এখান থেকে শুরু হচ্ছে, শুরু হচ্ছে এইখানে আসে শেষ হচ্ছে। তো পার স্কোয়ার ডেভিয়েশন হচ্ছে 1 মিলি সেকেন্ড, ঠিক আছে। তখন 1 মিলি সেকেন্ড হইলে তোর মানে কি, এই যে বড় যে ঘরটা আছে এই ঘরটা হচ্ছে
ওয়ান মিলি সেকেন্ড। আচ্ছা 1 মিলি সেকেন্ডকে যদি তো হয় তো এটাকে যদি 1 দ্বারা ভাগ করি আমরা, তাহলে কি আসে 1K আসতেছে, 1 কিলো হার্টজ। তার মানে এটা ক্যালিব্রেশন মোটামুটি হয়ে গেছে। তো এটা যদি 0.5-এ দিই তখন আমরা ক্যালিব্রেট করবো কীভাবে? 0.5-এ আছে তখন আমাদের কী করতে হবে, আমাদের যে এই বড় বড় যে পজিশনটা, এই পজিশনটা ঠিক করে নিতে হবে। অসিলোস্কোপে যে মাপবে একজনই রিডিং নেবে। আমি এখান থেকে একটু হালকা ত্রুটি সহ আমরা নিচ্ছি। এখান থেকে শুরু হয়েছে, এখানে আসছে প্রতিটা ঘর হচ্ছে 0.5 ভোল্ট, তাহলে দুইটা ঘর আছে, তাহলে 0.5 0.5 1। এখন আমরা রিডিং কীভাবে নিব? হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের সিগন্যাল জেনারেটর, মানে এখান থেকে সিগন্যাল জেনারেট করা যায়, ঠিক আছে? এটা আমরা ক্যালিব্রেট করে নিলাম। সিগন্যাল জেনারেটরের কাজটা তোদের বুঝে রাখা দরকার। এটা একটু অন হবে, এখানে দেখ সাইন ওয়েভ, স্কোয়ার ওয়েভ, র্যাম্প, পালস, নয়েজ, ঠিক আছে? প্রকারভেদ আছে। তো এইখানে আমাদের কিছু জিনিস আমরা চেঞ্জ করতে পারি, যেমন ফ্রিকোয়েন্সি। এই যে ফ্রিকোয়েন্সি 1 2 3 4 5 6, তো ফ্রিকোয়েন্সি ধরে আমরা 5 কিলো হার্টজে গেলাম। আর আমরা যদি নিচে যাই দেখবো যে আমি অ্যাম্পলিটিউড কত চাচ্ছি, পিক টু পিক 2 ভোল্ট রাখলাম, অথবা 4 অথবা 5-ই রাখলাম। অফসেট, তারপর হচ্ছে ফেস, এই ফেস কত যাচ্ছিস, এইসব করার পর কী করতে হবে? তো যদি এটা ঠিক হয়ে যায়, আমি কোন চাচ্ছি, আমি স্কোয়ার ওয়েভ চাচ্ছি, অথবা র্যাম চাইলে র্যাম, স্কোয়ার ওয়েভটা ট্রাই করি। তাহলে কী করতে হবে? তারপর আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আউটপুট, এই আউটপুট যেটা আছে এটাতে ক্লিক করতে হবে, মানে পুশ করতে হবে। এই সুইচ যদি অন না হয় এখানে কোনো সিগন্যাল আসবে না, ঠিক আছে? তো এটার জন্য আমাদের পজিটিভটাতে লাগাই রাখি, আর গ্রাউন্ডটা লাগাইলাম। এখন দেখ এটা তোর আসছে, এখানে পিক টু পিক কত ছিল? এখানে 5 ভোল্ট। তাহলে তোর 5 ভোল্টে তো পাওয়ার কথা। হাত ধরে গেছে, একটু বস, ধর আমার হাত ধরে গেছে, বসলেও তো হাত একটু ধর। আচ্ছা দেখ, সাপোজ তোর এটা সিগন্যাল, এটা ফ্রিকোয়েন্সি থেকে বের করবি। এখানে কি আছে? এটা এই অ্যাক্সেসটা কিসে? এটা হচ্ছে টাইমার। তো ফ্রিকোয়েন্সি দেখ এখান থেকে শুরু হইলো, তো এটা যদি ফুল সাইকেল ধরিস তাহলে কোথায় যায় শেষ হবে? এইখানে যায় শেষ হবে এটাতে, ঠিক কিনা? আমি যদি এখান থেকে আমার দশা ধরি, এই দশা কোন এক সাইকেল করছে কোথায়? এখানে শেষের কথা, কিন্তু আগেই শেষ হয়ে গেছে। তো আমরা ধরলাম এই কত 3 ঘর পর ধরলাম, মানে 5 10 15 16 17 18, ঠিক আছে? এটা আমাদের দেওয়া আছে কত? 50 মাইক্রো সেকেন্ডে। এটা মিলি সেকেন্ড, এটা সেকেন্ড, এটা হচ্ছে মাইক্রো সেকেন্ড, ঠিক আছে? তাহলে 18টা, তাহলে হচ্ছে এরকম কি 5 ঘরের মান হচ্ছে কত? 50 মাইক্রো সেকেন্ড। তাহলে এক ঘরের মান কত হবে? তাহলে এটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু টোটাল কতটা ঘর গেছে? 5 10 15 16 17 18টা ঘর গেছে। তাহলে 18টা ঘরের মান কত? সেই হিসাবে ক্যালকুলেট করতে হবে। এটা যদি সাইন ওয়েভ হয়, সাইন ওয়েভ দেখতে পারিস। আচ্ছা, সাইন ওয়েভের দশা তুই যদি মেজার করতে চাস, ধরুন আমার ফেস 0 ডিগ্রি দেওয়া আছে, এইখান থেকে শুরু হইলো, এইখানে আসে শেষ হয়েছে। তাহলে এবার মাপতে পারবি না? যদি ধর আমরা 1-এ দিলাম 0.1 মিলি সেকেন্ডে, তাহলে কি আমাদের মাপার জন্য
এই যে এখান থেকে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, কয়টা ঘর গেছে? 5, 9টা। 6, 7, 8, 9টা ঘর গেছে। তাহলে এইখান থেকে টাইম বের করে 1/t ইকুয়াল ফ্রিকোয়েন্সিটা বের করতে হবে, ঠিক আছে? আবার আমরা যদি চাই সিগন্যাল জেনারেটরে মান চেঞ্জ করে দেখতে পারি, কিলো হার্টস, আমরা যদি 1 কিলো বা 1 কিলো ধরি, 2 কিলো। এখন দেখ সবচেয়ে বেশি গুরুত্ব রাখতে হবে যে এইখানে একটা ব্যাপার আছে। আচ্ছা, মানগুলা কিন্তু আমাদের এক্সাক্ট আসতেছিল না একটু আগে, কারণ আমাদের এটা ছিল না। আমাদের একটা সিগন্যালের কয়টা কম্পোনেন্ট থাকে? এসি কম্পোনেন্ট আর ডিসি কম্পোনেন্ট। যদি গ্রাউন্ডে দিস, গ্রাউন্ড আসবে। এসিতে দিলে শুধু এসির যে কম্পোনেন্টটা, এসি কম্পোনেন্টটা আসবে। আর ডিসি দিলে ডিসি সহ আসবে, মানে সামথিং প্লাস কস বা সাইন ওমেগা টি যেটা আছে। তো আমরা সবসময় মেজার করার জন্য এসিতে রাখবো, ঠিক আছে? এসি স্কোয়ার ওয়েভ 5 কিলো হার্টস স্কোয়ার ওয়েভ। এবার দেখি তাহলে আমাদের শেষ হচ্ছে কোথায়? শুরু হয়ে এখানে শেষ হচ্ছে। তাহলে এই পর্যন্ত কয়টা আসছে সেই হিসাবে এখান থেকে টাইমটা নিতে হবে, যত ঘর গেছে শেষে ওই কি টাইমটা বের করতে হবে, তারপর গেছে। আচ্ছা, টাইমটা হচ্ছে ভাই 100 করে। এখান থেকে এখানে ডুয়াল মোড আছে, চ্যানেল 2 আছে, চ্যানেল 1 আছে। তো আমরা চ্যানেল 1-এ কোনো কাজ করতেছি না। এই পার্টটা হচ্ছে চ্যানেল 1, শুধু এই পার্টটা। এই পার্টটা হচ্ছে চ্যানেল 2, এটা হচ্ছে ট্রিগারিং। এটা হচ্ছে তোর ইয়েটা হরিজন্টালে যে টাইমটা। তো আমরা যখন চ্যানেল 2 থেকে নিচ্ছি, আমরা চ্যানেল 2-তে দিয়ে দেবো, ঠিক আছে? এখানে দেখ সোর্স চ্যানেল 2। এর আগে এগুলোতে একটু করে হলে ত্রুটি ছিল। আর টাইমের হিসাব তো জানিস, যত কম হবে বা যত বেশি হবে তো 1, যত টাইম যত বাড়বে তত এটা বেশি বাড়বে। তোকে তোর যে দরকার সেই দরকার অনুযায়ী তোকে ক্যালিব্রেট করে নিতে হবে, কিন্তু সর্বপ্রথম তোকে এখানে ক্যালিব্রেট করে নিতে হবে, ঠিক আছে? এটা যদি র্যাম সিগন্যাল হয়, যদি পালস হয়, ঠিক আছে? পালস উইথ মডুলেশনের মতো এখানে চেঞ্জ করা যাবে। তো এটুকুই ছিল, ঠিক আছে? ধন্যবাদ।